হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু মাই আনাদার ভিডিও। প্রিয় দর্শক বন্ধুরা, এই ভিডিওতে আমি একটি আয়ুর্বেদিক কোম্পানির কফ সিরাপ নিয়ে ভালো মন্দ সম্পর্কে বিস্তারিত রিভিউ দেব। তো এই কফ সিরাপটি নাম হলো তুলসী ভেসাকা প্লাস কফ সিরাপ। তো এই সিরাপটির কোন ধরনের কাশি ক্ষেত্রে কতটা ভালো কাজ করে এবং কখন কিভাবে খেতে হবে, কতটুকু সাইড ইফেক্ট রয়েছে সে সম্পর্কে আমি এই ভিডিওতে তুলে ধরব। ভিডিওটি সম্পূর্ণ দেখলে এই তুলসী ভেসাকা প্লাস কফ সিরাপটি সম্পর্কে বিস্তারিত তথ্য পেয়ে যাবেন। প্রিয় দর্শক বন্ধুরা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ এই চ্যানেলে আমরা নিয়মিত বিভিন্ন প্রোডাক্ট এবং ওষুধ সম্বন্ধে রিভিউ দিয়ে থাকি। তো এই ভিডিওতে আমি তুলসী ভেসাকা প্লাস কফ সিরাপটি সম্পর্কে আপনাদের জানাবো। তুলসী ভেসাকা প্লাস কফ সিরাপটি হার্বস অ্যান্ড ড্রাগস একটি প্রোডাক্ট। এই সিরাপটি প্রত্যেকটি আয়ুর্বেদিক ওষুধের দোকানে পাবেন এবং অ্যালোপ্যাথিক ওষুধের দোকানেও বড় বড় এবং পুরনো অ্যালোপ্যাথিক ওষুধের দোকানেও ইজিলি পেয়ে যাবেন। তো এই কফ সিরাপটি 100 ml এর দাম 90 টাকা। তো প্রিয় দর্শক বন্ধুরা, এই কফ সিরাপটি কি কি কাশি ক্ষেত্রে ব্যবহার করা হয় এবং এর মধ্যে কি কি ইনগ্রিডিয়েন্টস রয়েছে আমরা তা জেনে নেব। তো ভেসাকা প্লাস আয়ুর্বেদিক কফ সিরাপটির মধ্যে যে আয়ুর্বেদিক ইনগ্রিডিয়েন্টসগুলি রয়েছে সেগুলির মধ্যে তুলসী রয়েছে 300 মিলিগ্রাম, ভেসাকা রয়েছে 300 মিলিগ্রাম, সন্থি রয়েছে 50 মিলিগ্রাম, ইয়স্তমধু রয়েছে 100 মিলিগ্রাম, পিপুল রয়েছে 100 মিলিগ্রাম, কান্তিকারী রয়েছে 50 মিলিগ্রাম এবং রয়েছে লবঙ্গ 30 মিলিগ্রাম, সাথে রয়েছে পুদিনা 50 মিলিগ্রাম। এর সাথে আরও কিছু কেমিক্যাল রয়েছে। সোডিয়াম বেঞ্জোয়েট 17 মিলিগ্রাম, সোডিয়াম মেথাইল প্যারাবিন রয়েছে 5 মিলিগ্রাম, সোডিয়াম প্যারাবিন রয়েছে 0.8 গ্রাম এবং মিক্স করা রয়েছে পাইনাপেল ভোলভার, আর সাথে রয়েছে পিউরিফাইড ওয়াটার 5 ml। তো সব মিলিয়ে এই কফ সিরাপটি আমাদের কোন ধরনের কাশির ক্ষেত্রে বেটার কাজ করে, তো উপরে আয়ুর্বেদিক ইনগ্রিডিয়েন্টসগুলি দেখেই যে একটা অনুভব হলো, এটি একটি ড্রাই কফের জন্য বেস্ট একটি কফ সিরাপ। সাথে যাদের কফ ইরিটিং কফ রয়েছে, নন প্রোডাক্টিভ কফ রয়েছে, অ্যাসমাটিক কফ রয়েছে, কফ ডিউ টু টনসিলাইটিস অ্যান্ড ল্যারিঞ্জাইটিস অ্যান্ড ব্রঙ্কাইটিস, এই ধরনের কাশি ক্ষেত্রে এই কফ সিরাপটি কাজ করে থাকে। সাধারণত যাদের কাশি, গলা খুসখুস করে এবং রাত্রিবেলায় প্রচণ্ড কাশি হয়, শুকনো ধরনের কাশি, যাদের কাশি অ্যালার্জি রয়েছে, এই ধরনের কাশির ক্ষেত্রে এই আয়ুর্বেদিক তুলসী ভেসাকা প্লাস কফ সিরাপটি বেটার কাজ করে থাকে। এই সিরাপটির নাম শুনেই বোঝা যায় যে একটি তুলসী কফ সিরাপ। যাদের গলা খুসখুস করে, সর্দি কাশি লেগে থাকে, তাদের ক্ষেত্রে এই কফ সিরাপটি বেটার একটি কফ সিরাপ। এই কফ সিরাপটি আপনারা যে কোনো অ্যালোপ্যাথিক পুরনো ওষুধের দোকানে ইজিলি পেয়ে যাবেন। প্রিয় দর্শক বন্ধুরা, এই কফ সিরাপটি খাওয়ার পরে কি কি কমন সাইড ইফেক্ট দেখা দিতে পারে, তো যেহেতু এটি একটি আয়ুর্বেদিক মেডিসিন, তাই এই কফ সিরাপটি খাওয়ার পরে মেজর কোনো ধরনের সাইড ইফেক্ট দেখা দেয় না। তথাপি নর্মাল কিছু সাইড ইফেক্টের সম্মুখীনে পড়তে হতে পারে, যেমন নোসিয়া, বমিটিং, অ্যাবডোমিনাল পেন, হেডেকের সমস্যা, এ ধরনের কিছু কমন সাইড ইফেক্ট দেখা দিতে পারে। তো প্রিয় দর্শক বন্ধুরা, সব মিলিয়ে আমি যদি এই তুলসী ভেসাকা প্লাস কফ সিরাপটি সম্পর্কে রিভিউ দিই, তবে এই কফ সিরাপটি বেটার একটি কফ সিরাপ ড্রাই কফের জন্য। এই কফ সিরাপটি বাচ্চা, পুরুষ, মহিলা, বড় থেকে ছোট সবার ক্ষেত্রে সমান প্রযোজ্য। তাই এই তুলসী ভেসাকা কফ সিরাপটি বাচ্চাদের ক্ষেত্রে আলাদা ডোজ হবে এবং বড়দের ক্ষেত্রে আলাদা ডোজ হবে। তো সেই ক্ষেত্রে অ্যাডাল্টসদের ক্ষেত্রে এই তুলসী ভেসাকা প্লাস কফ সিরাপটি সেক্ষেত্রে 10 ml করে দিনে 3 বার, এবং বাচ্চাদের ক্ষেত্রে 5 বছর থেকে 10 বছরের মধ্যে তাদের ক্ষেত্রে এই কফ সিরাপটি 5 ml করে দিনে 3 বার। এই কফ সিরাপটির সাথে যদি
ভালো অ্যান্টিবায়োটিক খাওয়া যায় এবং লিভোসিট্রিজিন, মন্টেলুকাস এই ধরনের অ্যালার্জি ধরনের ওষুধ খাওয়া যায়, তাহলে এই ড্রাই কফ খুব তাড়াতাড়ি সেরে যায়। তো প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা যদি বোতলটি সম্পর্কে জানতে চান তাহলে 100 ml এই বোতল দেখতে অনেকটা এরকম সুন্দর একটি গেটআপে রয়েছে। তো প্রিয় দর্শক বন্ধুরা, এই ছিল আজকের এই তুলসী ভ্যাসাকা প্লাস কফ সিরাপটি সম্পর্কে আজকের এই রিভিউ। আই হোপ ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর তুলসী ভ্যাসাকা প্লাস কফ সিরাপটি সম্পর্কে কমেন্ট থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন।